এটা হচ্ছে মিয়াকোর একটি ইলেকট্রিক কেটলি। এটার মডেল নাম্বার হচ্ছে MJK BST-15। সো চলুন আমরা এটা ওপেন করে দেখি। সো এখানে দেওয়া আছে হচ্ছে এটার একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল, এরপর দেওয়া আছে কিছু ওয়ারেন্টি পলিসির কাগজ। আমরা এগুলোকে সাইড করে রাখি। তো এই হচ্ছে আমাদের কেটলিটি। There it is. সো এটার উপরে হচ্ছে লিড আছে এবং লিড খুললে এটার ভিতরে হচ্ছে আমাদের মূল কম্পার্টমেন্ট, এবং এটার ভিতরে পানি ধরে হচ্ছে 1.5 লিটার, অর্থাৎ 1.5 লিটার পানি আপনি এটার মাধ্যমে গরম করতে পারবেন। এক কথা বাংলায় বলতে গেলে হচ্ছে 1.5 লিটার। এখানে আছে হচ্ছে একটা এলইডি ইন্ডিকেটর, যেটা হচ্ছে দেখাবে যে এটা চলতেছে নাকি চলতেছে না। এটার নিচের দিকে হচ্ছে আমাদের ইলেকট্রিক পোর্ট আছে, যেটা আমাদের ডকের উপরে রাখতে হয়। এটার আছে হচ্ছে একটা হাতল, যেটা কিনা ফোল্ডেবল, এবং এইখানে আছে হচ্ছে এটার অন অফ বাটন। এবং আপনি একবার অন করলে এটার ভিতরে হচ্ছে একটা স্পেশাল অ্যাবিলিটি আছে, এটা যখন কমপ্লিটলি গরম হয়ে যাবে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। সো এই হচ্ছে এটার মেকানিজম। এখানে আছে হচ্ছে আমাদের ডক, যেই ডকের উপরে আমাদেরকে এটিকে বসাতে হবে, এবং ডকের সাথে আমাদের ইলেকট্রিসিটির লাইন দেওয়া আছে। সো এটাকে ব্যবহার করতে হলে হচ্ছে 2000 ওয়াটের কারেন্ট ব্যবহার হয় এটার মাধ্যমে, এবং এটাকে ব্যবহার করার জন্য 220 থেকে 240 ভোল্টের লাইন প্রয়োজন হয়, যেগুলো হচ্ছে আমাদের ইউজুয়াল বাসাবাড়ির লাইনে। সো ওইটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, আমি জাস্ট আপনাদেরকে বলে দিলাম। সো মিয়াকোর এই ইলেকট্রিক কেটলিটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এবং এই কেটলিটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে।